আছে এটা? চিকেন কষা আর আর ইলিশ বিরিয়ানি। ইলিশ বিরিয়ানি আর কতটা রিফ্রেশিং। ইলিশ বিরিয়ানিটা খাচ্ছি, যেটা যার হাতের জাদুতে হয়েছে সে হচ্ছে নিনি আমাদের শেফ। কিছু বলুন, হাই বলুন। রান্না ভালো হয়েছে তো? একদম ঠিক আছে, 3 দিনই খুব সুন্দর হয়েছে। ভালো। কালকের সর্ষে ইলিশটা অসাধারণ ছিল। আর দই ইলিশ, দই ইলিশটাও ভালো ছিল, কিন্তু সর্ষে ইলিশটা বেশি ভালো লেগেছে। পুঁই শাক, হ্যাঁ, পুঁই শাকটাও খুব সুন্দর ছিল। আর রাত্রিবেলা, শাক, রাত্রিবেলা যেটা হয়েছিল ওই খাসির মাংস, না ফ্রাইড রাইস আর চিলি চিকেন। চিলি চিলি চিকেন চিকেন নয়, চিকেন কষা ছিল, চিকেন কষা খুব সুন্দর ছিল।